এই যে বেড়া দিয়ে জমি ভাগ করা হয়েছে, আচ্ছা বেড়া দিয়ে জমি ভাগ করেছে কেন বলো তো? জমির সীমানা বোঝানোর জন্য, তাই তো? কিন্তু এই যে নীল আকাশ, সাদা মেঘ, এত মিষ্টি মধুর হাওয়া, এদের কি সীমানা ভাগ করা যায়? কথাগুলো আমার এক বন্ধু বলল। আসলে আমি এসেছি আমার এক বন্ধুর বাড়িতে, আর ওর বাড়ি গ্রামে। এত সুন্দর গ্রামের পরিবেশ, তাই ওর সাথে হাঁটতে বেরিয়েছি। আর হাঁটতে বেরিয়ে আমার বন্ধুর সঙ্গে কথা বলছি, আর কথা বলতে বলতে আমার বন্ধুটা এত সুন্দর কথা বলা শুরু করে দিল। আমি অবাক হয়ে শুনলাম আর বোঝার চেষ্টা করছিলাম। সত্যি তো, এই যে বেড়া দেওয়া হয়েছে, মানুষের জমির সীমানা ভাগ করা হয়েছে, কিন্তু মানুষের হৃদয় কি ভাগ করা গেছে? তা নয় কিন্তু। বা সত্যি তো, এই আকাশ বাতাস, সূর্যের আলো, এদের কি আর ভাগ করা যায়? না, যায় না। চুপচাপ তাই হেঁটে চললাম আমার বন্ধুর সাথে ওর গ্রামের রাস্তা ধরে। আর দু চোখ ভরে দেখলাম সবুজ প্রকৃতি, নীল আকাশ, আর আকাশের মেঘে ভেসে বেড়ানো সাদা মেঘের ভেলা। বেশ ভালো লাগছিল, একটা অদ্ভুত শান্তি পাচ্ছিলাম। রাস্তাটা সোজা চলে গেছে নিরুদ্দেশের পথে কি? বন্ধুকে জিজ্ঞেস করলাম। বন্ধুটি হেসে বলল, না না, নিরুদ্দেশ কি আমরা যেতে পারি? আমরা যে সাংসারিক জীব।